হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ফিরে এলাম তোমাদের কাছে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো গাইস দেখো, রয়েছে একটি পুকুরের পাশে একটি জায়গাতে, আর যেখানে দেখতে পাচ্ছ আমার সামনে রয়েছে একটি বাস্কেট। আর এই বাস্কেটটি কিন্তু আজকে হতে যাচ্ছে আমার কালেক্টিং বাস্কেট। আর এর মধ্যে আমার টয়গুলোকে আমি তোমাদেরকে ইন্ট্রোডিউস করে রাখবো। তো চলো দেখি কোথায় টয়গুলো রয়েছে। আর বলতে বলতে কিন্তু এখানে দেখা যাচ্ছে একটি টয়। আর গাইস, আমি কিন্তু দেখে ফেলেছি আর হাতেও নিয়ে নিয়েছি আমার প্রথম টয়টি, যেটি হচ্ছে একটি খুবই ইমপ্রেসিভ একটি মোটর বাইক। দেখো, গ্রিন কালারের একটি খুবই চমৎকার একটি মোটর বাইক। ওয়াও, একটি প্লাস্টিকের টয়, খুবই দারুণ গাইস। তো চলো এদিকে এখানে রেখে এখন কিন্তু আমি যেতে যাচ্ছি এদিকটাতে গাইস। দেখো, ওয়াও, আমি কিন্তু পেয়ে গিয়েছি আমার পরবর্তী ভেহিকেলটি, যেটি হচ্ছে একটি ফায়ার লেদার ট্রাক গাইস। দেখো, একটি ফায়ার লেদার ট্রাক, খুবই দারুণ একটি ইমপ্রেসিভ একটি ভেহিকেল। ওয়াও, বেশ কোয়ালিটিফুল এবং রিয়েলিস্টিকও বটে। দেখো, ওয়াও, খুবই চমৎকার গাইস। দেখো, এটি কিন্তু মেটাল এবং প্লাস্টিকের কম্বিনেশনে তৈরি করা হয়েছে, যার ফলে এটি কিন্তু খুবই দারুণ লাগছে দেখতে। তো চলো এটিকে এখানে রেখে দিচ্ছি, এরপরেই দেখবো এদিকটাতে কিছু রয়েছে কিনা। গাইস দেখো, এখানে কিন্তু পেয়ে গিয়েছি আমি আরও একটি ভেহিকেল, যেটি হচ্ছে একটি লাক্সারি ল্যান্ড একটি সিটি বাস। দেখো, খুবই সুন্দর একটি লাক্সারি সিটি বাস, আর খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল একটি মেটাল টয়। ওয়াও, রেড কালার, খুবই দারুণ গাইস, খুবই চমৎকার। দেখো, তো এবার কিন্তু আমি চলে যাব এদিকটাতে গাইস। তো দেখি আমার এদিকটাতে কি টয় রয়েছে বা কি কালেকশন রয়েছে গ্যাস। ইয়েস, দেখো, এখানে কিন্তু দেখা যাচ্ছে একটি এয়ারপ্লেন। ওয়াও, এখানে একটি গাছের সাথে ঝুলে রয়েছে। আর দেখো, এখানে কত সুন্দর সবজি গাছ রয়েছে। ওয়াও, আর এর পাশে কিন্তু পেয়ে গেছি একটি এয়ারপ্লেন, খুবই চমৎকার, খুবই দারুণ একটি চিপেস্ট প্লাস্টিকের টয়। তো চলো এটিকে এখানে রেখে এবার দেখবো এদিকটাতে কিছু রয়েছে কিনা গ্যাস। ওয়াও, দেখো, এখানে কিন্তু দেখা যাচ্ছে আরও একটি ভেহিকেল, যেটি হচ্ছে একটি অটোরিকশা। তো গ্যাস, এটি কিন্তু একটি ইলেকট্রিক্যাল অটোরিকশা। তো কারেন্টের সাহায্যে একটি ব্যাটারি থাকে এখানে, সেই ব্যাটারিতে চার্জ দিয়ে এটিকে চালানো হয়। তো তোমরা এটিকে কিন্তু দেখে থাকো রাস্তাতে। তো খুবই সুন্দর একটি ভেহিকেল, দেখো, কালারফুল এবং ডিজাইনটা খুবই দারুণ। তো এবার কিন্তু এটিকে আমি এখানে রেখে দিচ্ছি, এরপরে চলে যাব এদিকটাতে। ইয়েস, দেখো, এখানে কিন্তু পেয়ে গেছি আমি আরও একটি ভেহিকেল, যেটি হচ্ছে একটি অফরোড মাস্টার মোটর বাইক। দেখো, একটি অফরোড মাস্টার রেসিং মোটর বাইক, খুবই দারুণ, ইয়েলো কালার এর সাথে পার্পল কালার কম্বিনেশন, খুবই সুন্দর। তো চলো এটিকে এখানে রেখে দিচ্ছি, এরপরে চলে যাব এদিকটাতে। গ্যাস দেখো, এখানে কিন্তু রয়েছে আরও একটি ভেহিকেল, যেটি হচ্ছে একটি ইলেকট্রিক্যাল বুলেট ট্রেন। তো গ্যাস, একটি খুবই চমৎকার বুলেট ট্রেন, খুবই সুন্দর। ওয়াও, গ্রিন কালার, একটু চিপ কোয়ালিটির, কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে গাইস। তো চলো এদিকে আমি রেখে দিয়েছি, এরপরে যাব এদিক দিয়ে এদিকটাতে। ও দেখো, এখানে কিন্তু পেয়ে গিয়েছি আরও একটি ভেহিকেল, যেটি হচ্ছে একটি কনস্ট্রাকশন ভেহিকেল মিক্সার ট্রাক। আর এখানে দেখো কতগুলো ব্রিক রয়েছে। তো এখানে কনস্ট্রাকশনের কাজ চলবে, হয়তোবা তার জন্য এটি এখানে পড়ে রয়েছে। আর এটি একটি টয়। তো গ্যাস দেখো, একটি কনস্ট্রাকশন ভেহিকেল মিক্সার ট্রাক রয়েছে আমার হাতে, খুবই সুন্দর, ইয়েলো কালার একটি প্লাস্টিকের টয়। এরপরেই কিন্তু চলে যাচ্ছি আমি এদিকটাতে। গ্যাস দেখো, এখানে রয়েছে আরও একটি ভেহিকেল, যেটি হচ্ছে একটি পুলিশ কার। ও পড়ে গিয়েছে। তো দেখো, একটি পুলিশ কার, খুবই সুন্দর, ব্লু কালার। ওয়াও, খুবই ইমপ্রেসিভ এবং খুবই
চমৎকার একটি লুক দেওয়া হয়েছে এতে। ওয়াও, খুবই দারুণ গাইস, একটি প্লাস্টিকের টয়। তো চলো এটিকে এখানে রেখে এখন কিন্তু দেখবো আমি পরবর্তী ভেহিকেলটা কোথায় রয়েছে আমার। দেখো এখানে কুকুর শুয়ে রয়েছে, আর এখানে দেখো এখানে কিন্তু আমি পেয়ে গিয়েছি আমার পরবর্তী ভেহিকেলটি, যেটি হচ্ছে একটি ক্লাসিক্যাল ট্রেন ইঞ্জিন। ওয়াও গাইস, দেখো কতটা সুন্দর একটি ক্লাসিক্যাল ট্রেন ইঞ্জিন, খুবই দারুণ, খুবই ইমপ্রেসিভ একটি ভেহিকেল, আর খুবই ইমপ্রেসিভ একটি লুক। ওহো গাইস, একটি আনকমন একটি ভেহিকেল। তো এরপরে দেখবো এই দিকটাতে, দেখো এখানে কুকুরটি কি সুন্দরভাবে ঘুমিয়ে রয়েছে, আর এর পাশেই রয়েছে আমার আরও একটি ভেহিকেল, যেটি তোমরা দেখতে পাচ্ছ। এখানে রয়েছে একটি বিশাল সাইজের একটি ভেহিকেল, মোটু পাতলু কন্টেইনার ট্রাক। ওয়াও গাইস, দেখো মোটু পাতলু কন্টেইনার ট্রাক, একটি খুবই সুন্দর কার্টুন সিরিয়ালের একটি জনপ্রিয় কার্টুন মোটু পাতলু কন্টেইনার। আর দেখতে পাচ্ছ খুবই সুন্দর কালারফুল। গ্যাস এর সাথে সাথে কিন্তু আমার ভিডিওটি এখানেই শেষ হয়ে গেল। তো দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিওতে আরও কিছু নতুন খেলনা নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।